আসসালামু আলাইকুম ইউটিউববাসী। আজকে কথা বলবো কিভাবে ঘামরা রোগের ভ্যাকসিন ব্যবহার করবেন, সঠিক পদ্ধতিতে কিভাবে ঘামরা ভ্যাকসিন করলে ভালো ফলাফল পাওয়া যায় এবং ঘামরা কি কারণে হয় সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি দয়া করে যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবি প্রো আইবিডি এক্সট্রিম ভ্যাট আমি এই ভ্যাকসিনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বিভিন্ন কোম্পানিরও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2500 ডোজের নিয়েছি, দুইটা ফাইল, তাহলে 2500 ইন্টু 2 তাহলে 5000। আমি যেহেতু মুরগি আমার 4000, আমি যে 5000 ডোজের ভ্যাকসিনটা নিয়েছি, কারণ ঘামুরা এমন একটি রোগ সাধারণত আপনারা 20 থেকে 30 দিনের মধ্যে এই রোগটা এফেক্ট করে আপনার ফার্মের মুরগিকে ধ্বংস করে দিতে পারে। ঘামুরা রোগের কি কি লক্ষণ আমি ভিডিও শেষে অবশ্যই বলে দিব, কি হলে বুঝবেন যে এটা আসলে ঘামুরা রোগ ধরেছে বা এর প্রতিকার কিভাবে আপনারা করবেন। এর জন্য আমি আজকে হচ্ছে 16 দিনের মাথায় ভ্যাকসিনটা ব্যবহার করেছি। আমরা জানি ভ্যাকসিন খাওয়ালে এক সপ্তাহ পর ভ্যাকসিনটাকে কার্যকারী হয়, কাজ করে, ভ্যাকসিনের ক্ষমতাকে বৃদ্ধি করে। এখন আমি এখানে যে 20 লিটার পানি নিয়েছি, 20 লিটার পানির সাথে আমি এখানে 5000 ডোজের দুইটা 5000 আড়াই হাজার করে দুইটা 5000 ডোজের ভ্যাকসিন আমি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মুরগি অনুযায়ী সেই অনুযায়ী নেবেন। আপনারা যারা দেখতে পাচ্ছেন আমি এখানে খুব ভালোভাবে পরিষ্কার করে আমি আমার পানির জিঙ্কারগুলো নিয়েছি পরিষ্কার করে, এবং সেখানে আমি নিচের তলায় যাতে 1 লিটার পরিমাণ পানি জমে সেই অনুযায়ী আমি দিয়ে দেবো। কারণ কি, প্রত্যেক জিঙ্কারে আমি 1 লিটারের পরিমাণ মতো 1 লিটার পানির মতো পানি নিয়েছি। কারণ 1 লিটার পানি এই কারণে দিয়েছি যে সব ভ্যাকসিনেই মূলত আপনার 1 ঘন্টা পর্যন্ত পানিতে মেশানোর 1 ঘন্টা পর্যন্ত আপনার এটার কার্যকারিতা খুব ভূমিকা বেশি পালন করে। আর যদি এর বেশি হয় তাহলে কিন্তু ভ্যাকসিনটা নষ্ট হয়ে যেতে পারে। সেই অনুযায়ী লক্ষ্য রেখে আপনারা ভ্যাকসিনটা 1 থেকে 1 ঘন্টা 20 মিনিট এরকম হুকুমের মধ্যে আপনারা ভ্যাকসিনটা খাওয়ানোর চেষ্টা করবেন। এখানে আমি ভ্যাকসিনটা খাওয়ানোর জন্য যাতে ভ্যাকসিনটা খুব দ্রুত সময়ের মধ্যে খায় সেজন্য আমি মুরগি লাড়াচাড়া দেবো, একটা মুরগির বাচ্চাও যেন না থাকে, আমি সেই অনুযায়ী পুঙ্খানুপুঙ্খ মেনে দিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ভ্যাকসিনগুলো খাচ্ছে। ভ্যাকসিনগুলো খাওয়ার শেষে একটা প্রসেস আছে কি খাওয়াবেন, অনেকে ভ্যাকসিন দেওয়ার পরে মুরগি বিকলাঙ্গ হয়ে যায়, মুরগি অস্বাভাবিকতা লাভ করে। অনেকে দেখা যায় যে মুরগির আপনার প্রতিবন্ধী হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমি এখানে ব্যবহার করব হচ্ছে ভ্যাকসিন খাওয়ার পর ইমু প্লাসের সাথে আমি ভিটামিন ব্যবহার করব। এখানে আমি 60 লিটার পানি নিয়েছি, 60 লিটার পানি খাবে সেই অনুযায়ী আমি এখানে প্রায় 60 থেকে 120 মিলিগ্রাম ইমু প্লাসটা আপনারা ডাবল ব্যবহার করবেন। ইমু প্লাসটা খুবই ভালো ভূমিকা রাখে ভ্যাকসিনের আগে এবং ভ্যাকসিনের পরে আপনারা ইমু প্লাসটা খাওয়াবেন। ইমু প্লাসটা খেলে খুবই ভালো কার্যকর ভূমিকা রাখে। ইমু প্লাসটা ব্যবহার করবেন হচ্ছে, যদি আপনি 10 লিটার পানি মুরগিকে খাওয়ান তাহলে আপনি 20 মিলি ইমু ব্যবহার করবেন। আমি যেহেতু এখানে 60 লিটার পানি ব্যবহার করব সেজন্য আমি 120 মিলি ব্যবহার করেছি। সেই সাথে যেহেতু আমার ইমু প্লাসটা শেষ হয়ে গেছে এজন্য আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিটামিন এ 1 2 3 ভিটামিন। এটা আমি যেহেতু ভিটামিন মূলত আমরা কেন খাই ভ্যাকসিনের পরে সবসময় আপনাদেরকে বলি, অনেক সময় ভ্যাকসিন দেওয়ার পরে আমরা সাধারণত যে করোনা টিকা দিয়েছি সেই করোনা টিকায় অনেকের কিন্তু জ্বর চলে আসছে। ঠিক এরকমই একটা জিনিস, যদি আমরা ভ্যাকসিনটাকে খাওয়াই, ভ্যাকসিন মুরগি খাওয়ার পরে মুরগির একটু দুর্বলতা চলে আসে, দুর্বলতাকে কাটানোর জন্য আমরা মূলত এই ভিটামিনগুলো খাওয়াই। ভিটামিনগুলো আপনারাও খাওয়াবেন, আশা করি ভালো ফল পাবেন। এবং আমি যে পানির জিঙ্কারগুলো আছে খুব পরিষ্কার করে নিয়েছিলাম, আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। আপনারা পানির জিঙ্কারগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আমি এখানে পানির জিঙ্কারগুলো দেওয়া হয়ে গেলে আমি মুরগিগুলোকে খাওয়াই দেব। কারণ পানি জিঙ্কার, খাবারের জিঙ্কার যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত রোগ জীবাণু দূর হবে। আপনারা 2 দিন পর পর পানি জিঙ্কার পরিষ্কার করার চেষ্টা করবেন, আর অবশ্যই 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর খাবারের জিঙ্কারগুলো আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আশা করি সকলে এই জিনিসটা বুঝতে পেরেছেন। অনেক খাবারের পাত্রগুলো দেখলাম খালি হয়ে আছে, সেজন্য আমি মাঝে মধ্যে খাবার দিয়ে দিচ্ছি। খাবার দিয়ে দিলে আর অবশ্যই আপনারা খাবার তখনই দিবেন যখন একটা পাত্র খুব ভালোভাবে একদম পরিষ্কার করে নিয়েছি, তখন কিন্তু খাবারের পর আপনারা কখনো খাবার দিবেন না, এতে আমাশা রোগ হতে পারে। কথা আর বেশি বাড়ালাম না। যারা আর গাম্বুরা রোগের লক্ষণগুলো হচ্ছে আপনার মুরগি ঝিমাবে এবং কি মুরগির ওজনে হালকা হয়ে যাবে, মুরগি নাড়াচাড়া করতে চাইবে না, যেখানে বসবে তো বসবেই, মুরগির ঘা প্রচন্ড জ্বর থাকবে।
থাকবে, আপনারা সেদিকে লক্ষ্য রাখবেন, তাহলে বুঝবেন যে এটা ঘামরা রোগ হওয়ার সম্ভাবনা বেশি। আপনারা আবার নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করবেন, তাহলে অবশ্যই সে থেকে পরীক্ষা করতে পারেন। তবে হ্যাঁ, ঘামরা রোগের প্রতিরোধ পেতে অবশ্যই ঘামরা ভ্যাকসিন ব্যবহার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।